হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি M.M Brothers Electronics। আপনাদেরকে আজ দেব konka ফ্রিজের রিভিউ। আমাদের konka রেফ্রিজারেটর আপনি যদি উপর থেকে ছাড়েন কোনো সমস্যা হবে না, নিচে পড়বে না। যেমন এটা দেখা যাচ্ছে আস্তে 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 স্লো মোশনে নিচে আস্তে লেগে যাবে। আপনারা যেহেতু মাছ মাংস রাখবেন, বিভিন্ন খাবার এখানে রাখবেন এবং প্রতিটা খাবারের ফ্লেভার প্রতিটা খাবারের মধ্যে থাকবে, একটার সাথে একটা মিশবে না। এটা একটা ডিপ ফ্রিজ, কিন্তু অন্য ফ্রিজে এই টেকনোলজি ইউজ করা হয় নাই। যেমন এখানে দুইটা সুইচ আছে, এই সুইচটা আপনি ধরে রাখবেন 3 সেকেন্ড। আমাদের যেমন konka রেফ্রিজারেটর আপনার ডিপের মধ্যে 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনি সার্ভিস পাবেন 3 বছর এবং বিক্রয় সেবা আফটার সার্ভিস 5 বছর, যেটা আপনার সার্ভিসটা হোম সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা হলে বাংলাদেশ 64 জেলা আপনি যেখানে থাকুন আপনি হোম সার্ভিসটা পাবেন। আপনারা যদি ভিডিওর মাধ্যমে যদি সংগ্রহ করুন অথবা শোরুমে এসে সংগ্রহ করুন, সবার জন্য থাকছে 10% ডিসকাউন্ট, সাথে সমগ্র বাংলাদেশ হোম সার্ভিসের ব্যবস্থা করা হবে। এটা শুধু M.M Brothers Electronics আপনাদেরকে দিবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি M.M Brothers Electronics। আপনাদেরকে আজ দেব konka ফ্রিজের রিভিউ। সামনে যেহেতু কোরবানির ঈদ, আপনাদের সবার ফ্রিজ দরকার এবং ডিপ ফ্রিজের সবার চাহিদা। এখন কিভাবে আপনারা ডিপ ফ্রিজে সংগ্রহ করবেন, ভালো মানের ডিপ ফ্রিজটা কিভাবে পাবেন, এটা আজকের ভিডিওতে আমি বলবো। যেমন আমাদের এখানে আছে konka ফ্রিজের, এটা হচ্ছে আমাদের গোল্ডেন কালার 250 লিটার। আমি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি। আমাদের এই ফ্রিজটার মধ্যে দুটা স্লাইডিং আছে, যেমন উপরে যেমন অন্য ফ্রিজে থাকে না। এই স্লাইডিংটা, এই স্লাইডিং এর উদ্দেশ্য হলো আপনি যেহেতু ভিতরে মাছ মাংস রাখবেন এবং আপনার ঠান্ডাটা পরিমাণ মতো তাপমাত্রা থাকবে ভিতরে, এবং আপনি চাইলে এক স্লাইডিং খুলে আপনি মাছ মাংস রাখতে পারবেন। এই থেকে আপনার ভিতরে খাবারগুলো সবসময় ভালো থাকবে। এবং যদি মনও না থাকে ঢাকনাটা উপরের দিকে থাকা, ঠিক আছে, তাহলে আপনার স্লাইডিং যদি অফ থাকে আপনার খাবারগুলো মাছ মাংসগুলো ভালো থাকবে এবং ফ্রেশ থাকবে। আমি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি। আমাদের যেই বডিটা করা konka ফ্রিজের যে বডিটা করা হয়েছে, এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিকের। এই ফুড গ্রেড প্লাস্টিকের মানে হচ্ছে খাবারগুলো ভালো থাকবে। আপনি যদি 1 বছর পর্যন্ত এখানে খাবার রাখেন, খাবার কোনো দুর্গন্ধ হবে না, কোনো ফ্লেভার পর্যাপ্ত পরিমাণ ভালো মানের ফ্লেভার থাকবে এবং মাছ মাংসের ফ্লেভার। আপনারা যেহেতু মাছ মাংস রাখবেন, বিভিন্ন খাবার এখানে রাখবেন এবং প্রতিটা খাবারের ফ্লেভার প্রতিটা খাবারের মধ্যে থাকবে, একটার সাথে একটা মিশবে না এই konka ডিপ ফ্রিজে। এবং কি ডিপ ফ্রিজের মধ্যে আমাদের konka টেকনোলজি ইউজ করা, এবং যেটা অন্য কোনো ফ্রিজে নাই। যেমন আপনি টেকনোলজি বলতে আমি দেখাবো আপনাদেরকে আমাদের konka ফ্রিজটা। আপনি চাইলে এখানে, এটা একটা ডিপ ফ্রিজ, কিন্তু অন্য ফ্রিজে এই টেকনোলজি ইউজ করা হয় নাই। যেমন konka ফ্রিজটাকে আপনি ডিপ ফ্রিজটাকে আপনার নর্মালে পরিণত করতে পারবেন, যেমন কনভার্ট করা যায়। konka ডিপ ফ্রিজটা আপনি নর্মাল করবেন কিভাবে আমি সেটা আপনাকে বলে দিচ্ছি। যেমন এখানে দুইটা সুইচ আছে, এই সুইচটা আপনি ধরে রাখবেন 3 সেকেন্ড। ধরে রাখার পর এখানে যখন লকটা খুলবে তখন রেফ্রিজারেটর হচ্ছে আপনার নর্মাল। আপনি এখানে তারপরে রেফ্রিজারেটরের সুইচটাকে আপনি একটা চাপ দিলেই নর্মালে পরিণত হয়ে যাবে। আপনি যখন ডিপ পরিণত করবেন এবং ডিপ দরকার, তখন আবার আপনি দুইটা সুইচকে আবার একসাথে চাপ দিবেন। চাপ দেওয়ার পর লকটা খুললে আপনি এই সুইচটাকে আবার একবার ফ্রেশ করলে যখন আপনার ফ্রিজে চলে যাবে, তখন আপনার ফ্রিজটা ডিপে পরিণত হবে। তখন আপনি এভাবে আপনি চাইলে ডিপ আর নর্মাল একসাথে ব্যবহার করতে পারবেন, একটার পর একটা। আপনাকে দেখাচ্ছি আবার konka ফ্রিজের মধ্যে, যেমন অন্যান্য ফ্রিজে এই ডোরটাকে আপনি ছেড়ে দিলে এভাবে পড়ে যায়। এ থেকে গ্লাস থাকলে বা কোনো থাকলে অনেক শব্দ হয়, গ্লাসটা ভেঙে যেতে পারে। আমাদের konka রেফ্রিজারেটর আপনি যদি উপর থেকে ছাড়েন কোনো সমস্যা হবে না, নিচে পড়বে না। যেমন এটা দেখা যাচ্ছে আস্তে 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 স্লো মোশনে নিচে আস্তে লেগে যাবে। এ থেকে আপনার দরজা সবসময় ভালো থাকবে। আর konka রেফ্রিজারেটরে আমার ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলে দিচ্ছি। আমাদের যেমন konka রেফ্রিজারেটর আপনার ডিপের মধ্যে 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনি সার্ভিস পাবেন 3 বছর এবং বিক্রয় সেবা আফটার সার্ভিস 5 বছর, যেটা আপনার সার্ভিসটা হোম সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা হলে বাংলাদেশ 64 জেলা আপনি যেখানে থাকুন আপনি হোম সার্ভিসটা পাবেন আমাদের থেকে। এবং কি আপনি কোম্পানি হেল্পলাইনেও যোগাযোগ করলে আপনি হোম সার্ভিসটা পাবেন। আপনি যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে না। আমি আপনাদেরকে দেখালাম konka 250 লিটারের রিভিউ। আমাদের এখানে konkaর সবগুলো মডেল এখন অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে দেখাবো 200 লিটারের
এই দেখেন এটা হচ্ছে আমাদের 200 লিটার রেড কালার। আর আমাদের কঙ্কার সবগুলো মডেলে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের এই শোরুম থেকে ভিজিট করতে পারেন, অথবা আমাদের অনলাইনেও আমাদের প্রোডাক্ট সেল করা হয়। আপনারা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের শোরুমের অ্যাড্রেস এবং মোবাইল নম্বর থাকবে, আপনারা মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বাসায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছাই দিই। তো আপনারা যদি ভিডিও দেখে অথবা আমাদের শোরুম থেকে আমাদের কঙ্কা ফ্রিজ সংগ্রহ করুন অথবা ক্রয় করুন, সবার জন্য থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে ঈদ উপলক্ষে সুপার ডুপার বাম্পার অফার। আমি অফারের কথা বলে দিচ্ছি, আপনারা যদি ভিডিওর মাধ্যমে যদি সংগ্রহ করুন অথবা শোরুমে এসে সংগ্রহ করুন, সবার জন্য থাকছে 10% ডিসকাউন্ট, সাথে সমগ্র বাংলাদেশ হোম সার্ভিসের ব্যবস্থা করা হবে। এটা শুধু M.M Brothers Electronics আপনাদেরকে দিবে, যা অন্য কোনো শোরুমে দিতে পারবে না। তা আমাদের শোরুমের ঠিক অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, 2 মোতালেব টাওয়ার, সনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা। তো ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।